নমস্কার। আমাদের কাছে সবচেয়ে পবিত্র একটি শব্দ মা। জন্মের পর আমরা যাকে প্রথম দেখি তিনি আমাদের গর্ভধারিণী মা, যার শরীরের মধ্যে আমাদের বেড়ে ওঠা সেই মায়ের নারীর বন্ধন ছিন্ন করে আমরা মাটি স্পর্শ করি, যার একটু স্পর্শে আমাদের অশান্ত মন শান্ত হয়, তিনিই তো মা। আমাদের কণ্ঠ থেকে প্রথম যে শব্দ উচ্চারিত হয় তাও হলো মা। আমাদের সেই পরম প্রিয় মাকে নিয়ে আমাদের আজকের নিবেদন, মা গো আমার মা। আমরা যারা মাতৃস্নেহে লালিত পালিত হয়েছি বা হচ্ছি, মাকে নিয়ে তাদের উপলব্ধি একরকম, আর যারা জন্মলগ্নে, শৈশবে কিংবা কৈশোরে মাতৃহারা হয়েছি তাদের উপলব্ধি আরেক রকম। আজকের এই শিশু উৎসবের অনুষ্ঠান মঞ্চে সমস্ত মাতৃহারা শিশু কিশোরদের প্রতি সমবেদনায় আমাদের আজকের অনুষ্ঠান উৎসর্গিত হলো। আমাদের আজকের নিবেদন মা গো আমার মা। যাদের কবিতা নিয়ে এই সংকলন তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, অপূর্ব দত্ত, তরুণকান্তি বারিক, অপূর্ব কুমার কুণ্ডু, রামচন্দ্র পাল, দেবাশিস বসু, অনির্বাণ ঘোষ। আমাদের আজকের নিবেদন মা গো আমার মা, সংকলন প্রীতম ভট্টাচার্য, পরিচালনায় রবীন পাল, প্রযোজনায় প্রতিধ্বনি, অংশগ্রহণে তানিশা রায়, নম্রতা হালদার, অঙ্কিতা বিশ্বাস, শুভশ্রী মণ্ডল, অঙ্কিতা সাহা, শর্মিষ্ঠা বণিক। আমাদের আজকের নিবেদন মা গো আমার মা। ছোট্ট মেয়ে রুমি তার চিরতরে হারিয়ে যাওয়া মাকে চিঠি লিখছে। রুমি জানে তার মা মামার বাড়ি গেছে, কদিন বাদে ফিরে আসবে। শুনুন মাকে লেখা ছোট্ট রুমির চিঠি। মা গো আমার মা, তোমার সঙ্গে আড়ি একটা কথাও বলবো না। গেল বছর পুজোর সময় সেই যে আমায় ফেলে দিদার কাছে যাচ্ছি বলে কোথায় চলে গেলে, তখন থেকে তোমার জন্যে বসে আছি মা। এবার পুজোয় আসবে তো ঠিক? সত্যি বলো না। বাবাটা মা এতই বোকা, কিচ্ছু জানে না। যতই বলি কাল আসবে মা, মোটেই মানে না। আমার জন্যে ভেবো না মা, আমি ভালোই আছি। কদিন আগে বাবার সঙ্গে গিয়েছিলাম রাঁচি। বিল্টু মামা, চুমকি মাসি খেলনা দিল কত, আমি কি আর যত্ন করে রাখতে পারি অত? ফেরার সময় ঝুমঝুমিটা ভেঙেই গেল পড়ে। সত্যি বলছি, আমি না মা ভাঙিনি ইচ্ছে করে। ওই দেখো মা, একটা কথা বলতে গেছি ভুলে, ময়নাটা পালিয়ে গেছে পরশু খাঁচা খুলে। আর আমাদের দক্ষিণ দিকে কলাপতি গাছে আজ দেখেছি দুটো হলুদ ফুলও ফুটে আছে। পরে আবার লিখবো মা যাই, অঙ্ক কষা বাকি, না হলে যে তুমি বলবে পড়াতে দিস ফাঁকি। আসার সময় এলো একটা নতুন ঝুমঝুমি, তুমি আমার প্রণাম নিও। ইতি তোমার রুমি। বাগান জুড়ে স্নিগ্ধ আলোর আলপনা রং, মেঘেরা সব গল্প শুনে চাঁদের কাছে, মিটমিটিয়ে হাসতে থাকে লক্ষ তারা। তাদের মাঝে আমার মাঝে লুকিয়ে আছে শীতল হাওয়া ফিসফিসিয়ে প্রশ্ন করে আকাশমণির পান্না হীরা। কোথায় গেল বলতে পারো খোকন সোনা? অচিন দেশে হারিয়ে যাওয়া ফুলপরীরা। ঠিক তখনই কিচির মিচির অনেক পাখি উঠলো ডেকে, একটা দুটো তিনটে বাসায়। বটবুড়োটা নিথর হয়ে দেখতে থাকে, কখন যেন খোকার চোখে জল এসে যায়। ঝিম ধরানো নিঝুম রাতে মায়ের ছবি দুলতে থাকে সন্ধ্যামণি ফুলের গাছে, মিটমিটিয়ে হাসতে থাকে লক্ষ তারা।
তাদের মাঝে আমার মাঝে লুকিয়ে আছে। মেঘেদের গায়ে রাত্রি ঘুমায়, নির্ঝুম চারিধার, নেই ঘুম চোখে চিঠি লেখা একা, আকুল অন্ধকার। খসা চুনকাম সাদা কালো ছবি, মলিন ধূসর চটা, বিছানার পাশে চুপি সারে নামে টুকরো আলোর ছটা। যা কিছু বলার লেখার শেষ হলে দিলাম করে ডাকে, খামের উপর আঁকা বাঁকা লিখে শ্রী চরণেশু মাকে। এই চিঠিটা লেখার কথা ছিল 2 মাস আগে। জানোই তো মা, লিখতে গেলে খাম পোস্ট কার্ড লাগে। আমি কি আর পোস্ট অফিসে একলা যেতে পারি? আমার যা বলতে কেবল পল্লবীদের বাড়ি, তাও ভাগ্যিস এক মাচিলে, খুব উঁচু নয় তাই, 5-6টা থালি সাজিয়ে টপকে চলে যায়। ছোদ্দাকে রোজ বলতে বলতে আজকে হলো দয়া, জোড়া শাড়ি দেখলাম বলে দিনটা এত পয়া। তোমার জন্যে আমার মাগো কি মন খারাপ করে, যতই ওরা তোমার ছবি টাঙিয়ে রাখুক ঘরে, তাতে কি আর মন ভরে মা? সত্যি বলছি শোনো, ছবির মা কি আদর করে? গল্প শোনায় কোনো? বাবা বলে তোর মা গেছে দূরে, অনেক দূরে, এই ধরে নে শিমুলতলা কিংবা মধুপুরে। বাবা ভাবছে রুমি বোধহয় আগের রুমিই আছে, উল্টো পাল্টা যা হোক কিছু বুঝিয়ে দিলেই বাঁচে। জানি না এই চিঠি তোমার হাতে পড়বে কিনা, তুমি তো আর আসবে না, তাই আসতেও লিখছি না। একটা কথা চুপি চুপি লিখছি তোমায় শেষে, তোমার রুমে ভালোই আছে, তার সে নিজের দেশে। ভালো থেকো, আমার কথা মনে পড়লে বলো। এবার উঠি, পিয়ন কাকুর আসার সময় হলো। মা আমার সন্ধ্যা প্রদীপ অন্ধকারে, মা আমার আলোর তোরণ তিমির দ্বারে, মা আমার ফুলের হাসি ফুলের বনে, মা আমার জয়ের শপথ মনের কোণে। মা আমার আকাশ পাড়ে জ্যোৎস্না ফোটা, মা আমার প্রভাতে ছোঁয়া সূর্য ওঠা, মা আমার লক্ষ্য নিশান চলার পথে, মা আমার দীপ্র সাহস জীবন স্রোতে, মা আমার নিঃশ্বাসে আর প্রশ্বাসে যে, মা আমার স্নায়ু শিরায় বজ্র তেজে, মা আমার চলার পথে সকল খানে, মা আমার সকল জুড়ে আমার প্রাণে। মা যে আমার মেঘলা জামার একটা চাঁদের বুড়ি, আলোক লতা মনের কথা জমিয়ে রাখার ঝুড়ি। কাশের রাশে মাঝে হাসে জ্যোৎস্না ভুবন ভরা, মা যে আমার নয়কো থামা গল্প ছবি ছড়া, মায়ের সুরে হৃদয় জুড়ে মিষ্টি রোদের হাসি, উদাস করা বসুন্ধরা রাখাল ছেলের বাসি। মায়ের কাছে কি সুখ আছে সোনার জাদু কাঠি, মা যে আমার সবুজ খামার মাথায় মাখামাটি। মা কি আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মেলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে, মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কবে বুঝি আনতো মা সে ফুলের সাজি বয়ে, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমিকে, কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে, সেই চাউনি রেখে কল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও
আমার মাকে যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে নাও। ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও। আমার মাকে যদি এনে দাও। কেউ বলে মানি সুতরাতে, তারার দেশের আঙিনাতে। মা দেখা দেয় চুপি চুপি আলো ছায়ার মাঝে। রোজ ভাবি জেগে থাকি, মা কি আমায় দেবে পাখি। মা কি আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনকে কানে আমার বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ছেড়ে ছেড়ে। মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে। যেতে যেতে গানটি গেছে ফেলে। যেতে যেতে গানটি গেছে ফেলে। নমস্কার।